হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল সরকারি পড়াশোনা। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ক্লার্কশিপ রিক্রুটমেন্টের টাইপিং টেস্টের যে গাইডলাইন এতদিন চলে আসার কথা ছিল কিন্তু এখনও কেন আসেনি বা কবে আসবে, তার আসল কারণটা কি, এবং তার সাথে সাথে তোমাদের টাইপিং টেস্ট সফট কপি না হার্ড কপি কিসে হবে এবং কী রকম হবে, খুব হার্ড হবে না ফ্রেন্ডলি হবে, এবং তোমাদের আলটিমেটলি টাইপিং টেস্টের জন্য যে তোমাদের অ্যাডমিট কার্ডটা সেটা তোমরা কবে পাবে সেই ব্যাপারে। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি সমস্ত গভর্নমেন্ট জব আপডেট এবং সাথে সাথে প্রত্যেক সপ্তাহে রবিবার কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটা অন করে দাও, ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও। দেখো, প্রথমে তোমাদের বলি কেন তোমরা টাইপিং টেস্টের গাইডলাইনটা এখনও পাওনি। দেখো, তোমাদের এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম কিছু ক্যান্ডিডেটকে কিন্তু রিজেক্ট করেছে। তার মেন কারণ কি, জেনারেল কাস্টের কিছু ক্যান্ডিডেট ছিল, তাদের কারণ ছিল তারা স্পোর্টস কোটা থেকে রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করেছিল এবং সেখানে তাদের স্পোর্টস সার্টিফিকেটের প্রবলেম ছিল, সেই জন্য কিন্তু তাদেরকে রিজেক্ট করা হয়েছিল। এবং ম্যাক্সিমাম যে আদার কাস্টের ছিল, ওবিসি বা এসটি এসসি যে ক্যান্ডিডেট ছিল, তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটের প্রবলেম থাকার জন্য কিন্তু তারা রিজেক্ট হয়েছিল। এবার পরের যে প্রশ্নটা তোমাদের, টাইপিং টেস্ট সফট কপি না হার্ড কপি কিসে হবে, তোমাদের কিন্তু টাইপিং টেস্ট সফট কপিতে হবে। এবং তোমাদের টাইপিং টেস্ট আগেই বলেছি কলকাতার বিভিন্ন সেন্টারগুলোতে হবে এবং টাইপিং টেস্ট তোমাদের খুবই ফ্রেন্ডলিভাবে হবে। তোমরা যারা টাইপিং টেস্ট দিতে যাবে তারা দেখতে পাবে সেখানে তারা খুব ফ্রেন্ডলি আচরণ করে এবং তোমাদের কিন্তু তারা যতটা সম্ভব চেষ্টা করে টাইপিং টেস্টে তোমাদের কিন্তু পাস করানোর। তোমরা দেখেছো যে এর আগের লিস্টটা কতজন ক্যান্ডিডেটকে পাস করিয়েছে এবং কতজন ভ্যাকেন্সি আছে, সেখানে কিন্তু আলটিমেটলি টাইপিং টেস্ট ঠিকঠাক করতে পারলে অবশ্যই তুমি পাস করে যাবে। এবং তুমি এখন প্র্যাকটিস করছো, যতটা সম্ভব লাইন মিসিং এই এই খেয়ালগুলো তোমরা রাখো এবং তার সাথে সাথে স্পেস দেওয়া বা শিফট সেগুলো তোমরা ঠিকঠাক করে করো। এখন যে নেক্সট প্রশ্ন, ফাইনাল প্রশ্ন, তোমাদের কিন্তু গাইডলাইনটা কবে আসবে। গাইডলাইন দেখো, তোমাদের কিন্তু সামনের যে সপ্তাহ, অর্থাৎ আজকে রবিবার কালকে সোমবার, সামনের সপ্তাহে কিন্তু সামনের সপ্তাহে 7 দিনের মধ্যে তোমাদের কিন্তু টাইপিং টেস্টের গাইডলাইনটা তোমরা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের আগেই জানিয়েছি তোমাদের কিন্তু টাইপিং টেস্টের জন্য অ্যাডমিট কার্ড খুব একটা আগে পাবে না, টাইপিং টেস্টের এক সপ্তাহ আগে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা আলটিমেটলি তোমাদের হাতে পেয়ে যাবে। তোমরা যারা ভিডিওটা দেখলে অবশ্যই একটা করে লাইক করে দাও এবং তোমরা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। থ্যাংক ইউ ফর ওয়াচিং।